একটানা বৃষ্টির জেরে শহর কলকাতার বেশ কিছু জায়গা বিপর্যস্ত। তার মধ্যে আমরা এই মুহূর্তে যে ছবি লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে বিধান সরণি ঠনঠনিয়া কালীবাড়ির কাছে। সেখানে যেটা দেখতে পাচ্ছি যে জলমগ্নতার ছবি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা একটা রাস্তা দেখাবো, সেখানেও কিন্তু অবশ্যই জলমগ্নতার ছবি লক্ষ্য করা গেছে। কোনো ক্রমে মানুষ সেখান দিয়ে যাচ্ছে, অর্থাৎ জল পেরিয়ে আমরা দেখাবো প্রায় হাঁটু সমান জল জমে গেছে এবং সেখান দিয়ে প্রায় কোনো কষ্ট করে সেখান দিয়ে মানুষ পারাপার করছেন, এখান দিয়ে জলের উপর দিয়ে যাচ্ছেন। এটা শুধুমাত্র একদিনের ছবি নয়। দাদা, আপনাকে জিজ্ঞাসা করবো, একটু আর এদিকে আসবেন। সেটা হচ্ছে যে এটা কি শুধুমাত্র আজকের ছবি নাকি যে এখানে একটা চেনা? এটা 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 একদম মানে রেগুলার, মানে প্রত্যেক বছরই এরকম ঘটনা ঘটে। সমাধান সূত্র কেউ খোঁজার চেষ্টা করেনি কিংবা আজীবন হয়নি, আর মানে চেষ্টা তো চলছে, পাম্প চালিয়েছে, কিন্তু এখন হওয়ার কোনো মানে সুবিধা পাচ্ছে না। আপনাদের কাছে অনেকটা গা শোয়া হয়ে গেছে। একদম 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 সঠিক। অর্থাৎ এখানে যারা বাসিন্দা রয়েছেন এই এলাকার, তাদের বক্তব্য যে এই সমস্যাটা নিঃসন্দেহে তাদের কাছে বড় ভোগান্তির সমস্যা। কারণ বাচ্চারা স্কুলে যাওয়া থেকে শুরু করে কলেজ যাওয়া, অফিস যাওয়া, এই যে সমস্যাগুলো, এই যে বিষয়গুলো থাকে, তাতে তাদের সমস্যার মধ্যে পড়তে হয়। কিন্তু এই সমস্যাটা অনেকটা তাদের কাছে গা শোয়া হয়ে গেছে, এটাই তাদের বক্তব্য। দেখো, এদিক থেকে বিধান সরণির উপর দিয়ে যে সমস্ত গাড়ি আসছে, সেই গাড়িকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তার কারণ জল এতটাই বেশি রয়েছে, তার ফলে সেখান দিয়ে যেতে সমস্যা হচ্ছে এবং যে সমস্ত গাড়ি রয়েছে সেই গাড়িকেও সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। কি হলো, বৃষ্টির জন্য, জলের জন্য সমস্যা হলো নাকি? বন্ধ হয়ে গেল, এই জল ভর্তি বলে। অটো নিয়ে যাচ্ছিলেন, স্কুলের ছাত্রী রয়েছেন, তাকে স্কুলে পৌঁছে দেবার জন্য, এবং এই জলের জন্য অটো বন্ধ হয়ে গেছে এবং তার পিছনে দেখেন গাড়ি, অটো ঠেলে নিয়ে সেই অটোকে পারাপার করতে হচ্ছে। এই ছবিটা এখানকার মানুষের বক্তব্য, যেটা কোনোভাবেই নতুন নয়। আমরা জানি যে কলকাতা পুরসভার সঙ্গে রাজ্যের সেচ দপ্তরের একটা বৈঠক হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে পাম্প চালানো হবে অতিরিক্ত, তার মাধ্যম দিয়ে এই যে বিধান সরণির যে জল জমা, ঠনঠনিয়া কালীবাড়ির যে জল জমা, সেই জল জমার সমস্যাটাকে সমাধান করা হবে। কিন্তু সেই সমস্যার কিন্তু সমাধান এখনো পর্যন্ত যে রূপ, আমরা সেই রূপ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ জল যে জমে রয়েছে সেই ছবিটাই আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ স্বাভাবিক, আমরা এদিকে কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করবো নিঃসন্দেহে সমস্যাটা তারা কিভাবে ভোগ করছেন। আচ্ছা, আপনাদের একটা কথা জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে এখানে জল বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, উঠে যে কোনো ডাঙায় যাবেন সেরকম পরিস্থিতিও নেই, কিভাবে ব্যাখ্যা করবেন? এটা আমার কলেজ পাড়া, তো এটা সারাক্ষণই হতে থাকে, তো এখন ইউজ টু হয়ে গেছি। তো এর সমাধান সূত্র খোঁজার কোনো পথ কখনো দেখেছেন যে কিছু চেষ্টা করা হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে? সেরকম ভাবে দেখিনি, 5 বছরে তো দেখিনি। নিঃসন্দেহে গতকাল রাতের যে একটানা বৃষ্টি, সেই বৃষ্টির জোরেই কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে ঠনঠনিয়া কালীবাড়ি এলাকায়। চিত্র সাংবাদিক অর্ঘ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে স্বর্ণেন্দু দাস, আর প্লাস নিউজ, কলকাতা।